দেখুন এই জায়গাটা বেশিরভাগ কারা বসবাস করেন জানেন? দেখুন কত বসতি মানুষ এখানে এসেছে, দেখুন তো এদেরকে চিনতে পারেন কি না? অসাধারণ লাগছে তাই না? আর এই দিদিভাই পুরোটাই অনেকগুলো পেয়ারা নিয়ে এসে এদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। সবাই একে একে করে ছুটে ছুটে এসে এখানে বসে সব একটা একটা করে পেয়ারা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন অসাধারণ লাগছে এই জায়গা।